এই দেখো এটা কি তোমার জন্য নিয়ে এসেছি। এই দেখো, ওয়াও, বইটা দেখাও। এটার ভিতরে দুটো জিনিস আছে, বই আছে প্লাস কলম আছে। কলমটা আমরা ভিতরে রেখে দেই। এটা কি? ওয়াও, সামনে নিয়ে এসো। এটা দাও। হ্যাঁ, এটা কি? লায়ন। লায়ন। এই এই এটা কি? তুমি এখানে ক্লিক করো। কিভাবে চালাইতে হয় এখানে দেখা আছে। 5 6 2 8 কি আছে? 1 2 3 4 5 6 আছে, স্ট্রবেরি আছে, তারপরে এটা কি? স্ট্রবেরি, এটা কি? ওয়াটারমেলন, ওয়াটারমেলন। এটা কি? বানানা, এটা কি? এই তো এটা কি? পান্ডা, পান্ডা। এই তো ও টাইগার শিকার। লাইন দাও। দাও, ক্লিক করো। ভয় পাইছি। এই তো এটা কি? এলিফ্যান্ট চিনে। এটা কি? না, ঘোরে না, জিরাফ। দাও। জিরাফ। এটা কি? সামনে নিয়ে এসো। এটা কি? Horse. ঠিক দাও। হয় না? এদিকে না। এই, এটা কি? এটা ঠিক দাও। না, ফ্রগ না তো। এখানে মাঝখানে ক্রোকোডাইল। বুদ্ধি আছে, গ্রিন কালার দেখা ফ্রগ। টাইগার দাও, আবার এখানে মাঝখানে দাও। ও ভাই, আচ্ছা দেখি আরেকটা দেই। ওকে। হ্যাঁ, এটা কি? এটা কি? অরেঞ্জ। তুমি ক্লিক করো। অ্যাপল কোথায়? অ্যাপল এই যে কর্নারে। হ্যাঁ, এই তো। অ্যাপেল। চেয়ার ঘুরে দিই। ওয়াটারমেলন কোথায়? ওয়াটারমেলন হলো না। ওয়াটারমেলন কোথায়? ক্লিক করো। আরেকটা দেই। এটা কি? এবিসিডি না, এটা 1। এটা কি? 2। এটা কি? 3। 4। এটা কি? 7, 8, 9, 10,
10. 10 10. 10 দেবো? হ্যাঁ 10 দাও। মাঝখানে না, মাঝখানে মাঝখানে দিতে হয়, মাঝখানে ক্লিক করতে হয়। Tiger. L লায়ন। Tiger. এটা কি? A Bear. দেবো? L এটা কি? লাইনটাই পছন্দ। এটা একটু ওদিক চাপাবে। Tiger. Tiger. এবার ক্লিক করো। Tiger. বসো, এখানে বসো, বসে ক্লিক করো। এ কোথায়? এ কোথায়? A হ্যাঁ, চাপ দাও। পারি হয় না? হয়, আবার দাও। বল পারি না। A এপাশে কলম দিয়ে লেখাও যাবে, এপাশ থেকে সুন্দর করে শিখতে পারবে। ABCD শিখতে পারতেছে, ঘড়ির টাইম শিখতে পারতেছে, 1 2 3 4 শিখতে পারতেছে, বিভিন্ন ফলগুলো শিখতে পারতেছে, বিভিন্ন অ্যানিমেলগুলো শিখতে পারতেছে, তারপরে বাস, গাড়ি, হেলিকপ্টার এগুলো শিখতে পারতেছে, জুস আছে, কালার শিখতে পারতেছে। এই পাশে আবার পিয়ানো, বিভিন্ন ইনস্ট্রুমেন্ট আছে এবং স্কেল আছে। এই সবগুলো মিলে একসাথে অর্ডার করলে, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিয়ে অর্ডার করলে আমাদের লোক আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে। প্রোডাক্ট হাতে নিয়ে দেখে টাকা দেবেন। টাইগার কোথায়? এটার সাথে কিন্তু ব্যাটারি দিতে হয়, এই পাশে 3টা ব্যাটারি দিতে হয়। এই যে বাবা টাইগার, এখানে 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 এখানে। সে ছোটোমনির হাতে মোবাইল না দিয়ে আপনারা এরকম একটা সুন্দর ইন্টেলিজেন্ট বই দিতে পারেন, যেটা দিয়ে খুব সহজেই তারা নিজেরা পড়াশোনা করে শিখতে পারে। এই যে টাইগার এখানে। সো এটা অন করার পরে এখানে ক্লিক করতে হবে, ক্লিক করার পরে এভাবে কাজ করতে হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।